আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। প্রিয় দর্শক, আপনারা যারা ওয়াশিং মেশিন ব্যবহার করেন, যারা ওয়াশিং মেশিন ব্যবহার করেন তারা অনেকেই একটা সমস্যা ফেস করেছেন। সেটা হচ্ছে ওয়াশিং মেশিন, সেটা হোক ডিজিটাল কিংবা ম্যানুয়াল, অনেকদিন ব্যবহার করার পরে হঠাৎ করেই ওয়াশিং মেশিন পানি লোড নিতে পারে না। মানে ডিজিটাল ওয়াশিং মেশিনগুলো যারা ব্যবহার করেন সেই সব ওয়াশিং মেশিনগুলো কিন্তু স্টার্ট দেওয়ার পরে অটোমেটিক পানিটা শোষণ করে, মানে চুষে আনে এবং ড্রামটা ভরে। তো আপনি যখন বেশ কিছুদিন ওয়াশিং মেশিন ব্যবহার করছেন, তো হঠাৎ করেই একদিন দেখবেন যে ওয়াশিং মেশিনে যে পানি আনার যে ক্ষমতাটা, মানে চুষে আনার ক্ষমতা, সেটা কিন্তু আর কি হচ্ছে যে হচ্ছে না, মানে বন্ধ হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটা কেন হচ্ছে? তার প্রধান কারণ হচ্ছে পানিতে আয়রন। তো যাদের এলাকায় পানিতে আয়রনের পরিমাণটা খুব বেশি, তারা কিন্তু এই সমস্যাটা খুব বেশি ফেস করেন। এবং এই সমস্যাটা কিন্তু খুব একটা সিম্পল, একদম আপনি চাইলে জাস্ট 1 মিনিটে আপনি কিন্তু নিজেই আপনার এই ওয়াশিং মেশিনের সমস্যাটা দূর করতে পারেন। কিন্তু আমরা হচ্ছে না জানার কারণে কি করি, প্রতিবারই টেকনিশিয়ানকে ডাকি বা মিস্ত্রি ডাকি, তারা এসে একটু কুটখাট করে দিয়ে এতগুলো টাকা নিয়ে চলে যায়। এতে কিন্তু আপনাদেরই বেশিরভাগ লস হয়। যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই টেকনিকটি শিখিয়ে দেব, যেটি শেখার পরে আপনাদেরকে আর টেকনিশিয়ান ডাকতে হবে না, আর টাকা খরচ করতে হবে না। আপনার ওয়াশিং মেশিন এই পানি আসার বন্ধ হওয়ার যে সমস্যাটি বা আয়রনের যে সমস্যাটি, এটি আপনি ঘরে নিজেই 1 মিনিটেই সমাধান করতে পারবেন। তো প্রিয় দর্শক, পুরো ভিডিও ধরে থাকবো আমি মৃধা, আপনারা দেখছেন এমএসপি টেকরুম। আজকের এই ভিডিও থেকে যদি বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমেই আপনাকে ওয়াশিং মেশিনের পানির লাইনটা, এই ক্যাপটা বাম দিকে ঘুরিয়ে খুলে নিতে হবে। এটা খোলার পরেই একটি প্লাসের সাহায্যে ভিতরের ক্যাপটাকে টান দিয়ে খুলতে হবে। দেখুন, টান দিয়ে খুলে ফেললাম। এটাই হচ্ছে পানি প্রবেশ পথের ফিল্টার। এখানে আয়রন জমে গেলেই ওয়াশিং মেশিনে পানি যাওয়া বন্ধ হয়ে যায়। এখন আপনাকে একটি টুথব্রাশের সাহায্যে এটাকে ভালোভাবে উপর নিচ ভালোভাবে ঘষে এর ভিতরের আয়রনগুলো পরিষ্কার করতে হবে। ভালোভাবে ঘষার পরে আপনি এটাকে পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলবেন। তারপর প্লাসের সাহায্যে আবারও যেইভাবে খুলেছিলেন ঠিক সেইভাবে এটারে ভিতরে একটু প্রেশার দিলেই দেখবেন লেগে গেছে। দেখুন, লেগে গেল। এভাবে লাগিয়ে আপনি পুনরায় পানির লাইনটি ডান দিকে ঘুরিয়ে লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর যদি উপকারে এসেই পড়ে তাহলে অবশ্যই কষ্ট করে আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আর যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তারা কিন্তু অবশ্যই এই ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, সে আজকের এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।